আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। গতকালকে আমরা যে টেনেসিতে ঘুরতে গিয়েছিলাম সেটার উপরে একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় আরেকটি ভিডিও শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা এখন গাটলিনবার্গের টেনেসিতে এখানে একটা ট্রামওয়ে আছে। ট্রামে করে আমরা পুরো স্মোকি মাউন্টেনটা ওরা উপরের দিকে নিয়ে যায় মানে দেখার জন্য। স্মোকি মাউন্টেনটার এত সুন্দর ভিউ, মানে খুবই চমৎকার। আসলে ক্যামেরায় কিন্তু ভিউগুলো মানে আপনি যতটা উপলব্ধি না করতে পারবেন, নিজের চোখে কিন্তু অনেক সুন্দর করে উপলব্ধি করা যায়। তো আমরা টিকিট কিনে ফেলেছি, হাতে একটা ব্যাচও পরে ফেলেছি। এবার আমরা এই যে ট্রাম চলে এসেছি, এটার ভিতরে উঠে উপরের দিকে চলে যাব। এই ট্রামওয়েটা কিন্তু অনেক লংগেস্ট একটা ট্রামওয়ে এবং ওই পাশে কিন্তু একটা শপিং মলও আছে, ট্রামওয়ে শপিং মল। আপনি ওখানে যে শপিং করে ওখানে কিছুক্ষণ থেকে আবার এই ট্রামওয়েতে করে আবার ব্যাকে আসতে পারবেন। তো আস্তে আস্তে উপরের দিকে উঠছি এবং আস্তে আস্তে কিন্তু ভয়টাও বাড়তেছে, যেহেতু আমাদের সবারই কিন্তু একটু কম বেশি উঁচুতে ভয় আছে, হাইটে যেটা ভয় আছে কিন্তু। আর আমার ছেলে তো ভয়ে জুবুথুবু, সে তো কিছুতেই উঠবে না। আর টেনিসের সবচেয়ে মজার জিনিস যেটা হচ্ছে, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, আপনি কিন্তু করতে পারবেন, বেশ ভালো লাগবে। অনেক ধরনের মিউজিয়াম এবং অনেক কিছু আছে যেটা বাচ্চারাও খুব মজা করবে বা আপনার বড়দের কাছেও অনেক ভালো লাগবে। কি সুন্দর দেখেন, কি সুন্দর। আসলেই আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। আর আপনি ক্যামেরাতে যতটা বুঝতে না পারবেন, আপনি স্বচক্ষে দেখলে মানে আপনি বুঝতে পারবেন আসলে ক্যামেরায় এতটা ধরা পড়ে না যে জিনিসটা কত সুন্দর। আপনি নিজের চোখে দেখলেই না বুঝবেন জিনিসটা কত সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টির সব কিছুই অনেক সুন্দর, শুধু সুন্দর করে দেখার চোখ লাগে। অনেক সময় আছে যে অনেক সুন্দর জিনিসও কিন্তু সুন্দর করে না দেখলে মনে হয় যেটা ভালো না। আসলে সব কিছু একটু সুন্দর করে দেখতে হয়, তাহলে কিন্তু সব কিছুই ভালো লাগে। যে এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি আর মাঝে মাঝে ট্রামটা এত জোরে টানছিল, খুবই ভয় লাগছিল। তো ওইটার আমি একটু সাউন্ড রেখেছি যে কীরকম সবাই চিৎকার চেঁচামেচি আমরাও করেছি, হঠাৎ করে টান দেয়। মানে এটা একটা ফান, ওরা এটা ফান করে। যেহেতু সময়টা ছিল শীতকাল, এই জন্য কিন্তু গাছে একটাও পাতা নেই, যার জন্য কিন্তু গাছগুলোকে এমন লাগতেছে। আর যদি হতো সময়টা গ্রীষ্মকাল, তাহলে কেমন হতো বলেন তো? চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজে সমারোহ হয়ে যেত, চোখ আপনার ঝলসে যেত সবুজে। এত সুন্দর আবহাওয়া হতো তখন, আর এত সুন্দর মানে লাগতো পরিবেশটা, প্রকৃতির চারপাশ সব কিছু। আমেরিকার আবহাওয়াটাই যেন কেমন, শীতকালে এক রকমের সৌন্দর্য, আবার গ্রীষ্মকালে আর এক রকমের সৌন্দর্য। আমার কাছে কিন্তু সবচেয়ে ফল সিজনটা ভালো লাগে, যে সময়টা গাছের পাতা সব কালারফুল হয়ে যায়, দেখতে কিন্তু সেই লাগে। কি চমৎকার একটা দৃশ্য, তাই না? পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, পুরো মেঘমালা, পুরো কুয়াশা, পুরো সুন্দর আকাশ, স্নিগ্ধ আকাশ। এবং আমরা অনেক সকাল সকাল গিয়েছিলাম, যার জন্য পরিবেশটা অনেক সুন্দর ছিল। যেহেতু একটু শীতকাল, ঘন কুয়াশাও বলা যেতে পারে অথবা মেঘও বলা যেতে পারে, আর একটু ঠান্ডা ঠান্ডা অন্যরকম একটা সুন্দর পরিবেশ ছিল। এরকম পরিবেশ তো আমার কাছে খুবই ভালো লাগে, আমি জানি অনেকের কাছেই অনেক ভালো লাগে। এত সুন্দর মেঘমালা দেখলে, এত সুন্দর পাহাড়, মেঘ, পাহাড়, সমুদ্র সব কিছু আসলে মানুষকে অনেক বেশি টানে। মানুষের মন যদি অনেক খারাপ থাকে, এসবের কাছে গেলে কিন্তু মন ভালো হয়ে যায়। আর গাছপালার মধ্যে দিয়ে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, খুব ভালো, তাই না? খুব সুন্দর লাগে। এরকম পরিবেশে থাকতে দিনের বেলা আমার কাছে মনে হয় ভালো লাগবে, কিন্তু রাতের বেলা ভয় লাগবে না? আমার তো ভয় লাগবে। এগুলো কিন্তু আসলে হোটেল, এখানে অনেকেই থাকে। আর এই পাশেও অনেকগুলো হোটেল আছে, আপনি ইচ্ছা করলে থাকতে পারবেন, কিন্তু আমার কাছে তো রাতের বেলা থাকাটা একটু ভয়ঙ্কর। আমরা দেখিয়েছিলাম এরকম হোটেল, একেবারেই আশেপাশে কোনো কিছু নাই, শুধু জঙ্গল, কিন্তু আমি রাজি হই না, বলছি না বাবা আমি থাকতে পারবো না এরকম, আমার অনেক ভয় লাগে। তারপরে আমরা টেনেসিতে যে আরও একটা জায়গায় থাকতে চেয়েছি, মানে আরভি বলে যেগুলোকে, ওটা হচ্ছে গাড়ির ভিতর মতো, ওইটার মধ্যে আপনার সব কিছু থাকবে হোটেলের মতো, রুম মানে খাট,
মানে বেড টেড থাকবে, তারপরে আপনার ওয়াশরুম থাকবে, আপনার কিচেন থাকবে, আপনি সব কিছু গাড়িতেই করতে পারবেন। আবার গাড়িটা গাড়ি চালানোও যায়, অনেক জায়গায় আবার গাড়ি স্থির হয়েও থাকে এরকম। তো নেক্সট টাইম যদি কখনো যাই ইনশাল্লাহ শেয়ার করব। তো কেমন লাগছে ভিডিও কি ভালো লেগেছে? আসলে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, উপলব্ধি করার মতো একটা ভিডিও, এত সুন্দর। আর রাস্তাগুলো কি সুন্দরভাবে যাচ্ছে, গাড়ি চলছে, পিঁপড়ার মতো লাগছিল। তো অনেক সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আমি কিন্তু কিছু কিছু জায়গা আছে না যে মানুষ একবার গেলে আবারও যেতে মন চায়, আমারও কিন্তু এখানে যাওয়ার আবারও ইচ্ছা আছে। আমার ছেলেও অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর এটা কিন্তু যে ট্রাম্প ওয়েটার পুরোটা এখানে দেখাচ্ছে, যেটা দেখতে কেমন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।